রাজা ও বাদশা মাঝারি আকারের গরুর আকৃতির ছাগল দুটির এক একটির ওজন 100 কেজির অধিক। ঝিনাইদহ শহরের কোড়াপাড়া এলাকার খামারি রুস্তম আলী প্রায় 3 বছর আগে 16,000 টাকায় কেনা রাম ও তোতাপুরি জাতের এই দুটি ছাগল পালন করছেন তিনি। দুটি ছাগল হয়ে উঠেছে তার পরিবারের সদস্য। রাজা ও বাদশার নিয়মিত খাবার গমের ভুসি, চালের কুড়া, ভুট্টা ভাঙ্গা, কাঁঠাল পাতা, পাকা কলা, আম ও আঙ্গুর। তারা থাকে ফ্যানের নিচে, ঘুমায় মালিকের সঙ্গে খাটে। গলায় ঘুঙুর দেওয়া বিশাল আকৃতির দুটি ছাগল এরই মধ্যে দৃষ্টি কেড়েছে সবার। তাদের দেখতে ভিড় জমাচ্ছে স্থানীয়রা। ছাগল দুটো উনি দীর্ঘদিন ধরেই এভাবে মানুষ করে আসছে এবং উনি দেখে নিয়ে যায় ওনার পেস ছাগল দুটো চলে যায় এবং সন্তানের মতন করেই মানুষ করে এবং খাওয়া দাওয়াগুলো খুবই মানসম্মত খাওয়া দাওয়া। প্রথম দেখলাম এত বড় ছাগল আর কি, আগে কখনো আমি দেখি নাই, তাও একসাথে দুইটা ছাগল। তো বেচতে চাচ্ছি না, কিন্তু মায়া মহব্বতে জ্বালাই, কিন্তু না বেচে তো এখন পশু জিনিস বেচাই লাগবে। মেয়ে ছেলের করে যত্ন করি, খাওয়া দাওয়া দিই, ফল ফুল হলে এটা সেটা যতটুক সাথেটুক করে খাওয়াই ওগার যত্ন করি। পবিত্র ঈদুল আজহায় রাজা বাদশাকে বিক্রি করবেন খামারি রুস্তম আলী, তাই এখন পরিচর্যা চলছে একটু বেশি। তবে প্রিয় প্রাণী দুটি বিক্রির কথা মনে হতেই কান্না ভেজাচ্ছে খামারির চোখ। খুব আদর যত্নের সাথে আমি কিন্তু পালন করি। আমার বিছানায় কিন্তু শুয়ে থাকে, আর এগার এক বিছানায় শুয়ে থাকে, আমার বুকের পরে মাথা দিয়ে শুয়ে থাকে, এরা কোথাও শোয় না। এগার গলায় কোনোদিন দড়ি দিই না আমি। প্রধান খাদ্য গম, ছোলা, মটর, মসুরি এইগুলো আমি খাওয়াই। ফল জাতীয় জিনিস লিচু খাওয়াই, আম খাওয়াই, মানে যেগুলো ফল ফুলেরই জিনিস এগুলো সবই এগার খাবার আমি দিই। এগার কোনো জিনিসের টুনোটা আমি রাখি না। এদিকে চলমান দাবদাহে ছাগল দুটির শারীরিক কোনো সমস্যা যাতে না হয় সে বিষয়ে নিয়মিত পরামর্শ দিচ্ছে প্রাণী সম্পদ অফিস। আমরা প্রায় আসি, ওনাকে বিভিন্নভাবে পরামর্শ দিই। দানাদার খাদ্যখানাগুলো যাতে একটু হালকা মাত্রায় খাবে, যাতে ওভারইটিং না হয়, যাতে করে কুরবানির সময় এসে গেছে ওভারইটিং হলে পরে ছাগলের পেটে ট্রাবল হতে পারে, বেচার অনুপযোগী হয়ে যেতে পারে, এইগুলো যাতে না হয়, যে কারণে আমরা ওনাদেরকে একটু সহনশীল পর্যায়ে খাদ্যখানা খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকি। রাজা বাদশার খাবারে খামারি রুস্তম আলীর প্রতিদিন ব্যয় হয় প্রায় 300 টাকা। ছাগল দুটির এক একটির দাম হাঁকা হচ্ছে 1 লাখের বেশি। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, ঝিনাইদহ।